আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু জেসেন ডক্টর শাকিল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার স্যামসাং ফোন। এটা আপনার ফোনটার মডেল হলো আপনার M115F। তো এই ফোনটা ফুলি ডেড, ঠিক আছে। তো ডেড অবস্থা ফোনটা কলকম ড্রাইভারটা পায়। তো এই ফোনটা আপনারা কীভাবে ডেড বুট রিকভারি করবেন, তো ওই বিষয়ে একটু যেটা আলোচনা করবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না কোনোভাবেই। তো আমার যে ফোনটা আছে, তো ফোনটা যেহেতু আমার এটা কোয়ালকম মোডে পাই, ওই ক্ষেত্রে আমরা এটাকে কোয়ালকম মোডে এখন আমরা ফ্লাশ করব, ঠিক আমরা যেভাবে আপনার ডেডবুট রিপেয়ার করি, ঠিক আছে, সেমভাবে। তো আমরা প্রথমে কী করব, আমাদের যে মেন কাজ এটা হলো আপনার জেটেক প্লাস যে টুল, নিউ যে একটা টুল আসছে এইটা, ঠিক আছে। আপনারা নতুনটা ওপেন করবেন, আগের যেটা ছিল ওটা না, হ্যাঁ। তো ওপেন করার পর আপনার এই জায়গা থেকে জাস্ট পোর্টটা সিলেক্ট করবেন 9008। সিলেক্ট করার পর আপনারা এই জায়গাতে এই যে দেখেন আপনার 3 ডট একটা মেনু আছে। এই জায়গা থেকে আপনারা একটা লোডার ফাইল থাকবে, এই লোডার ফাইলটা আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। লোডার ফাইল আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেওয়ার পর আপনারা যদি এই জায়গায় আপনার স্ক্যান করি, আমরা এখন স্ক্যান করার পর দেখি যে আমাদের এটা ফোনটা কিন্তু কানেক্ট হয়েছে, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন এই যে আপনার আইএসপি করলে আমরা যেরকম আইডেন্টিফাই করি বা সেমভাবেও আমরা আইডেন্টিফাই করলাম এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু আপনার মোটামুটি ইনফরমেশনগুলো কিন্তু আমরা এই জায়গায় পেয়ে গেছি। তো এখন আমরা চাইলে ফোনটাকে ফ্লাশ করতে পারবো ডেড মোডে। আর এই মডেলের ফোনগুলো, যেই ফোনগুলো ডেড হয়ে যায়, ওই ফোনগুলো যদি আপনার কোয়ালকম মোডে পায় বা কোয়ালকম ড্রাইভার পায়, তাহলে আপনার এই ফোনগুলো সেমভাবে রেডবুট রিপেয়ার করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন আমার একেবারে A to Z পার্টিশন কিন্তু সব কিছু এই জায়গায় পেয়ে গেছে। তো আমার ফোনটা আমরা যখন আইডেন্টিফাই করার পর ফুল ইনফরমেশন আমরা এই জায়গায় পেয়ে গেলাম। তো এখন আমরা এটাকে কীভাবে ফ্লাশ করি আর কীভাবে আমরা ডেডবুট রিকভারি করি এটা একটু আলোচনা করি। তো এখন দেখেন আমরা এই জায়গা থেকে সিলেক্ট করবো স্যামসাং, ঠিক আছে। আমরা যেটাকে স্যামসাং সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা প্রথমেই পিট ফাইল কিন্তু আমাদের লাগবে মাস্ট এই জায়গায়, ঠিক আছে। আমরা ডেডবুট আমি প্রথমে বলেছিলাম যে আমরা যেভাবে ডেডবুট রিকভারি করি সেমভাবে আমরা এই কাজগুলো করব। তো প্রথমে আমরা কী করবো, আমরা এই জায়গা থেকে আমাদের যে পিট ফাইল আছে, পিট ফাইলটিকে আমরা ফার্স্ট টাইম সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা স্টেপ বাই স্টেপ আপনার বিএল, এপি, সিএস, সিপিএইচ, তো এই ফাইলগুলো আমরা স্টেপ বাই স্টেপ এই জায়গায় এখন পেস্ট করব, ঠিক আছে। প্রথমে আমরা বিএলটা দিলাম, তারপর আমরা দেবো আপনার এপি ফাইল। তো স্টেপ বাই স্টেপ আপনারা কী করবেন, এই জায়গায় ফাইলগুলো দেবেন। তো যেই ফোনগুলো ওই ডেট হওয়ার পর কোয়ালকম মোড পায় স্যামসাং ফোনগুলো, আপনারা কিন্তু চাইলে খুব সহজে এইভাবে রিপেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো এই জায়গায় যে নিচের দুইটা মার্ক, এই দুটো আপনারা টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এই জায়গায় যেটা যেভাবে আছে ওইভাবে থাকুক, এই জায়গায় আর কোনো কিছু আপনাদের টিক বা আনটিক করা লাগবে না। এই জায়গায় সব কিছু ওকে আছে, আর আপনারা ওইভাবে রাখবেন, ডিফল্ট যেটা ছিল ওইটাই রাখবেন, এক্সট্রা কোনো কিছু ক্লিক করার দরকার নেই। তো এই জায়গায় দেখেন এই যে সব কিছু যখন আমরা ওকে করবো, এখন আমরা কী করবো, আমরা এখন রাইট করব, ঠিক আছে। আমাদের যে ফাইলগুলো আছে ফাইলগুলো আমরা এখন রাইট করব। তো মনে রাখবেন নিচের জোনটা কিন্তু ক্লিক করার পর আপনারা রাইটে ক্লিক করবেন। তো রাইটে যদি আমরা ক্লিক করি, তো এখন দেখেন আমাদের যে ফোনটা এটা কিন্তু অলরেডি ফার্মওয়্যার নিচ্ছে। তো প্রথমে আমরা আনজিপ হবে ফাইলগুলো, আনজিপ হওয়ার পর স্টেপ বাই স্টেপ প্রতিটা ফাইল ডাটা হবে আমাদের আমাদের ফোনে, ঠিক আছে। তো আপনারা খুব চাইলে খুব সহজেই এইভাবে কাজগুলো করতে পারবেন। আর এই ফোনটা যদি আপনাদের কাছে আসে, তা বা যা আপনাদের হাতে যদি ডেড হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনারা সেম প্রসেসে কাজগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আর স্যামসাং এরকমভাবে আপনার আর করা যায় না, ডেডবুট রিপেয়ার করা যায় না, এটাই করা যায়। তো নেক্সট টাইম যদি এরকম কোনো ফোন আমি পাই বা এরকমভাবে যদি কোনো ফোন আপনার রিপেয়ার করা যায়, ওই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের সামনে আবার এর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আশা করি ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আমাদের এই ফোনটা ফুললি ফাইল নিল কিনা, ঠিক আছে। তো আপনারাও চাইলে সব এইভাবে কাজগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।